হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শাকিল আর আপনারা দেখছেন বার্ডস অফ ভিলেজ চ্যানেল। আজকের এই ব্লগসে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরম। আসলে এতটা বেশি গরম পড়ে গেছে যে আপনারা এই ওয়েদারে আপনারা নিজেরাই তো চিন্তিত, প্লাস আপনাদের পাখিগুলোকে নিয়েও চিন্তিত। এই চিন্তা মুক্ত করার জন্যই আমার আজকের এই ব্লগসটা আপনাদের জন্য। যদি আমার এই ব্লগ থেকে আপনাদের পাখিদের একটু হলেও উপকার হয়ে থাকে, এই চিন্তা ভাবনা থেকে আমি কিন্তু আজকের ব্লগটা শুরু করছি এবং আজকের ব্লগটা করতেছি। তো আপনারা এই ব্লগসে যে জিনিসগুলো দেখতে পারবেন, আপনার পাখির ঘর কিভাবে আপনি ঠান্ডা রাখবেন এবং এই গরমে আপনার পাখিকে আপনি কি কি খাবার দিবেন, এবং তার পাশাপাশি যে আপনাদের পাখির প্রিপেয়ারলি গরমে কি কি দেওয়া উচিত, কোন কোন খাবার দেওয়া উচিত, কি কি দেওয়া উচিত, এইসব নিয়ে আমি আপনাদের এই ব্লগটা আলোচনা করব। সো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আপনারা সর্বপ্রথম যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনারা পাখির ঘরে অবশ্যই একটা থার্মোমিটারের ব্যবস্থা রাখবেন। আর থার্মোমিটারের ব্যবস্থা রাখবেন এই জন্য তাপমাত্রা দেখার জন্য, এবং পাখির ঘরে ঢুকে আগে আপনারা চেক করবেন যে আপনাদের পাখির ঘরের কি অবস্থা তাপমাত্রা। পাখির ঘরের তাপমাত্রা প্রায় 35, 35-36। সাধারণত এটা একেবারে ড্যান্ডার জোনের উপরে চলে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের পাখির ঘরে যখন বুঝবেন যে 26-এর উপরে চলে গেছে তাপমাত্রা, তখন ভাববেন যে এটা একেবারেই আপনার আয়ত্তের বাইরে। তখনই আমি আজকে যে টিপসগুলো আপনাদেরকে দিব এই অনুযায়ী আপনারা কাজ করবেন। আশা করি আপনারা এটা থেকে ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের পাখি অবশ্যই ভালো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোছানো ভাবে আমার পাখির ঘরের সামনে গাছগুলো রেখে দিছি। আসলে রেখে দেওয়ার পিছনে মেজর কারণ হচ্ছে এটাই, এই গাছগুলো আমার পাখির ঘরের তাপমাত্রাটা অনেকটা নিয়ন্ত্রণ করে। সোজাসুজি যে রোদের আলোটা আমার পাখির ঘরতে ঢুকতে পারে না, এতে করে আমার পাখির ঘরের তাপমাত্রাটা অনেকটা কম থাকে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা গাছ রাখলে দেখতেও সুন্দর লাগে এবং পাখিরাও ভাবে যে ওরা আসলে বনেই আছে। সো এই জন্য আপনারা আপনাদের পাখির ঘরের সামনে এরকম গাছ রাখার চেষ্টা করবেন যে যেভাবেই পারেন। আপনারা আপনাদের পাখিকে সকালবেলা এই গরমের দিনে বুট দেওয়ার চেষ্টা করবেন। আসলে বুট সাধারণত সফট ফুড টাইপের খাবার, আর আমি এই বুট সাধারণত আমার লাভবার্ড, ককেটল, বাজিরিকা, রিংনেট এই টাইপের পাখিদেরকে দিয়ে থাকি, আর এরাও এই খাবারটা পছন্দ করে থাকে। বাট গরমের দিন আমি এটা বেশি দেওয়ার চেষ্টা করতেছি এই জন্য, সাধারণত এই গরমে সফট ফুড টাইপের খাবারগুলো খেলে এদের শরীরটা ভালো থাকবে। আর আমি খুব কম সিড মিক্স দেওয়ার চেষ্টা করতেছি, আর এই টাইপের খাবার আরো কম দেওয়ার আপনারা চেষ্টা করবেন। সেটা হচ্ছে সানফ্লাওয়ার, কুসুম ফুল, যে তেল টাইপের খাবার, যে তেলক্ত টাইপের খাবার, ফ্যাট টাইপের যে খাবার, এই খাবারগুলো যতটা পারবেন আপনাদের পাখিকে এই গরমে ইগনোর করার চেষ্টা করবেন। আপনারা যদি আমার ভিডিওটা দেখে সত্যি মনে হয় যে না আপনাদের কোনো উপকারে লাগবে বা আপনারা এতে করে উপকৃত হয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদের কাছে এটাই বলা আমার যে আপনারা প্লিজ এখন একটা লাইক দিবেন। এতে করে আমি নতুন নতুন আরো ভিডিও করার অনেক অনুপ্রেরণা পাবো। এই গরমের দিনে আমি আমার পাখিকে পানির সাথে সাধারণত লেবু পানি দিচ্ছি। আসলে লেবু পানি দেওয়ার কারণ হচ্ছে এটাই, লেবু পানি সাধারণত আমাদের শরীরের জন্য যেরকম উপকৃত, ঠিক পাখির ক্ষেত্রেও সেম উপকৃত। এই জন্য আপনারা আপনাদের পাখিকে সকালবেলা লেবু পানি দেওয়ার চেষ্টা করবেন এই গরমের দিনে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এটাই, এই গরমের দিনে আপনারা 2 বেলা পানি দিবেন। সকালবেলা লেবু পানি দিবেন, আবার ওই পানিটা বিকালের মধ্যে ফেলাই দিয়ে নতুন করে অনলি সাদা পানি দিবেন। এতে করে আপনার পাখিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে। আমি কিন্তু ঠিক এইভাবে দিয়ে আমার পাখিদের সমস্ত প্রকার গরমের যে অসুখগুলো এগুলো থেকে মুক্ত করছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনারা অনেকে স্যালাইন অনেক কিছু ইউজ করে, কিন্তু আমি সবকিছুর থেকে দেখলাম যে এই প্রসেসিংয়ে করে অনেকটাই আমি উপকার পাইছি। সো আপনারাও এইভাবে আপনাদের পাখিকে দিতে পারেন। আর একটা জিনিস যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, যে আপনারা আপনাদের পাখি যেরকম বড় টাইপের পাখি যেমন রিংনেট, ককেটল এই টাইপের পাখিদের জন্য আপনারা একটু বড় টাইপের পট দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমি এই যে আমার রিংনেটকে কত বড় একটা বাটিতে পানি দিচ্ছি। আসলে এটা দেওয়ার কারণ এরা যেন এই গরমে এদের ইচ্ছা মতন গোসল করতে পারে, আর পাখি যত গোসল করবে তত ভালো থাকবে। তো আপনারা যখন পানি দিবেন অবশ্যই বড় পটে দেওয়ার চেষ্টা করবেন যাতে এরা সুন্দরভাবে গোসল করতে পারে।
আর যারা কলোনিতে পাখি পালেন তাদের জন্য এটা বলবো আমি, কলোনিতে অবশ্যই আপনারা বড় পটের দেওয়ার চেষ্টা করবেন। এই যে যেমন দেখেন বাজিরিকার কলোনিতে সবাই একসাথে নেমে খাচ্ছে, যাতে ছোট পট হলে এরা খেতে পারে না, বড় পট হলে একটু আরামসে এরা নেমে খেতে পারে। এই যে আমি শশা দিচ্ছি, শশা আসলে রিংনেটকে দেওয়ার কারণ হচ্ছে শশা এই গরমে অনেক হেল্প করে থাকে। মানুষের শরীরের ক্ষেত্রে যেরকম শশা খেলে খুব উপকার হয়ে থাকে, পাখির ক্ষেত্রেও সেম। এই জন্য আমি যেমন রিংনেটকে সাধারণত এই গরমে শশা দিচ্ছি। আপনারা যারা বড় টাইপের পাখি পালাই থাকেন তাদের জন্য আমি এটাই সাজেস্ট করবো যে আপনারা আপনাদের পাখিকে এই শশা, তারপরে হচ্ছে গাজর, এই টাইপের খাবারগুলো এই গরমে দিতে পারেন। কারণ আপনারা আপনাদের পাখিকে রিংনেটকে যেরকম আপনারা সাধারণত ফলমূল বেশি করে দেওয়ার চেষ্টা করবেন এই গরমে, এবং যেগুলো খেলে এদের খুব ইজিলি খেয়ে পেট ভরবে এই টাইপের খাবারগুলো আপনারা এই গরমে সাধারণত দিবেন বড় পাখির ক্ষেত্রে। আমি এইভাবে যে আসলে শাকটা ভিজায় রাখছি, আসলে শাকটা ভিজায় রাখার মূল কারণ হচ্ছে এটাই, কলমি শাক সাধারণত এই টাইপের একটা শাক যে শাকের মধ্যে পানি দিলে ওরা পানিটা শোষণ করে থাকে, এবং এই শাকটার শরীরে যে পানিটা লেগে থাকে, এই শাকটা যখনই আমি কেজে দিই তখন বাজিরেখা এবং অন্য পাখিকে দেখছি শাকের উপরে এরা গোসল করে কি রকম জানি একটা, এবং যখন এরা খায় তখন এদের পুরোটা আগে গরমের ক্ষেত্রে যে শাক খেলে এদের একটা সফট ফুড খাবার তো এক, আর দ্বিতীয়ত এদের পিপাসা মুক্ত হয়, এবং গরমের মধ্যে দেখছি যে এই শাকটা দেওয়ার কারণে আমি অনেকটাই আমার পাখি ভালো আছে। এবং আপনারা অবশ্যই আমি যেটা বলবো, এই গরমে আপনারা সপ্তাহে 3 দিন কলমি শাক দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার পাখিগুলো ভালো থাকবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, যে আপনারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এটা বলে রাখতে চাই যে আপনারা যদি নেক্সটে আরো পাখি বিষয়ে আরো অনেক ভিডিও দেখতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সটে আরো আপনারা নতুন ভিডিও দেখতে পারবেন। আপনাদের যখনই দেখবেন যে আপনাদের পাখির ঘরের তাপমাত্রা 26-এর উপরে চলে গেছে, বা 24, 25, 26-এর উপরে চলে গেছে, তখনই ভাববেন যে আপনাদের পাখির ঘরে তাপমাত্রা অস্বাভাবিক, এবং তখন আপনাদেরকে অবশ্যই স্প্রে করতে হবে। আসলে এই স্প্রে মেশিনটা অনেক বড়, আপনারা চাইলে এই স্প্রে মেশিনগুলো ইউজ করতে পারেন, দামও অনেক কম, আপনাদের পাখির জন্য এটা অনেক বেটার হবে। আর আমার আসলে অনেক পাখি হওয়ার কারণে আমাকে বড় স্প্রে মেশিন ইউজ করতে হয়। এখন চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে স্প্রে করবেন এই গরমে। হয়তো ভাববেন আসলে স্প্রে করানো দেখার মধ্যে কি আছে, আসলে স্প্রে দেখার মধ্যে এটাই যে আপনারা যখন অনেকেই ভুল করে, যেমন স্প্রে করে থাকি আমরা সাধারণত অনেক জোরে পানি যায়, আসলে পানিটার স্পিড এই টাইপের থাকবে যেমন কুয়াশার মতন পানি বের হচ্ছে, এতে করে পাখির ক্ষতি হবে না। যদি আপনি জোরে পানি বের হয় আর সেটা যায় পাখির গায়ে পড়ে, এতে করে কিন্তু পাখির ঠান্ডা লাগার চান্স এই গরমেও। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা এই গরমে সাধারণত 2 বার স্প্রে করার চেষ্টা করবেন। এক হচ্ছে আপনার যেমন 12টার মধ্যে, আর হচ্ছে 3টার দিকে, 3টা থেকে 4টার দিকে। এই 2টার সময় সাধারণত পাখির ঘরের তাপমাত্রাটা অনেক বেশি থাকে, সো এই 2 টাইমে আপনারা চেষ্টা করবেন পাখির ঘরে স্প্রে করার। এবং পাখির ঘরে স্প্রে করার নিয়মটা কিন্তু এইভাবে, যেভাবে আপনাদেরকে দেখায় দিচ্ছি, সো আপনারা এইভাবে আপনাদের পাখির ঘরে স্প্রে করবেন। এবং আপনাদের পাখির যে জিনিসটা লক্ষ্য করবেন, যে দেখেন এই যে আমি যখন স্প্রে করতেছি, ককেডলটা কিন্তু ওর পাখা মেলায় দিচ্ছে গোসল করার জন্য। সো এইরকম যদি ওরা সিঙ্গেল দিয়ে থাকে, সেই ক্ষেত্রে ওদেরকে একটু বেশি করে পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ওরা নিজে থেকে গোসল করতে চাবে। এবং আর একটা জিনিস, আপনারা এই যে দেখতে পাচ্ছেন হয়তো বা কলোনিতেও আমার সেম প্রসেসিং এ আমি কিন্তু স্প্রে করতেছি, এবং ওরাও কিন্তু এই যে দেখেন ককেটল গুলো কিন্তু দেখেন একসাথে হয়েছে গোসল করার জন্য। সো এটা আপনাকে বুঝতে হবে আপনার পাখি আর সাধারণত কি চাচ্ছে, এবং ওকে কিভাবে স্প্রে করতে হবে, এটার মধ্যেও কিন্তু অনেকটা কাজ করে থাকে। আর আপনাদেরকে আমি প্রথমেই বলছিলাম যে পাখির ঘর ঠান্ডা রাখার উপায় কি। আসলে এই যে আপনাদেরকে একটা প্রসেসিং দেখাচ্ছে, হয়তো এই প্রসেসিংটা দেখে আপনাদের অনেকের কাছে টোটকা লাগতেছে যে আসলে এইভাবে কিভাবে পসিবল। আসলে আপনারা যদি যেভাবে একটাবার আপনারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, আপনারা পাখির ঘরে আপনাদের যদি পুরাতন
বস্তা থাকে, চটের বস্তা, এগুলো দিয়ে তার উপরে 2 বালতি পানি ঢেলে দিবেন বা 3 বালতি পানি ঢেলে দিবেন, দিয়ে সকালবেলা উঠে দেখবেন এই পানিটা আসলে নাই। আসলে এই পানিটা না থাকার কারণ এটাই, এটা বাষ্প হয়ে পাখির ঘরটাকে অনেকটা ঠান্ডা করে। আসলে আপনারা এটা অ্যানালাইসিস করে দেখতে পারেন, আর এতে করে আপনার পাখির ঘরটা ঠান্ডা থাকবে। আমি এই প্রসেসিং ট্রাই করে আমার পাখির ঘরটাকে ঠান্ডা রাখতে পারছি। আপনারাও চাইলে আপনাদের পাখির ঘরটাকে এভাবে ঠান্ডা রাখতে পারেন।